হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি বানাবো ফালুদা, যেটি বানাতে খুব কম সময় লাগে। চলুন দেখে নিই কী কী লাগে। নিয়ে নেব রোস্টেড সেবই, ব্যাসিল সিডস আর চিনি। একটি প্যানের মধ্যে আমি দুধ গরম বসিয়ে দেব। আর 1 কাপ জলের মধ্যে আমি ব্যাসিল সিডসগুলোকে ভিজিয়ে নেব, যাতে এগুলো ভালো করে ফুলে যায়। দুধ গরম হয়ে গেছে, এবার এখানে দিয়ে দেব আমি রোস্টেড সেবইগুলোকে। দিয়ে ভালো করে নেড়ে নেব। আর দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে নেড়ে নেবেন। এবার আধা কাপ দুধের মধ্যে আমি দিয়ে দেব 1 স্পুন কর্নফ্লাওয়ার। এটাকে ভালো করে দুধের সাথে মিক্স করে নেব, যাতে কোনো লাম্পস না থেকে যায়। এবার আমি কর্নফ্লাওয়ার মিক্স দুধটাকে এখানে মিক্স করে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। এখন আমি এই দুধটাকে ভালোভাবে কন্টিনিউ নাড়তে থাকবো, যাতে এগুলো প্যানের সাথে না লেগে যায়। দিয়ে দেব 3টে এলাচ। ভালো করে ফুটতে শুরু হয়ে গেছে, এটাকে আবার একটু নেড়ে নেব, যাতে না লেগে যায় প্যানের সাথে। এখন আমরা দিয়ে দেব ভিজিয়ে রাখা তোকমাগুলোকে। বাংলাতে আমরা ব্যাসিল সিডসকে তোকমা বলি, এটা আপনারা সবাই জানেন। একটি গরম দিনের খুবই জনপ্রিয় খাবার ফালুদা। এবার আমরা এটাকে ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে রেখে আধা ঘন্টা। এখন আমরা গ্লাসের মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ব্যাসিল সিডসগুলোকে। দিয়ে দেব আঙ্গুর। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস ব্যবহার করতে পারবেন। আঙ্গুরের লেয়ার দিয়ে এখন দিয়ে দেবো আমরা ফালুদা মিক্স দুধটাকে। এটা খুবই সুস্বাদু একটি খাবার গরমকালের। এখন দিয়ে দেবো আমি এখানে কেটে রাখা আম, তার উপর দিয়ে দেবো আবার ব্যাসিল সিডসের লেয়ার। আর দিয়ে দেবো কিশমিশ, গার্নিশিং এর জন্য দিয়ে দেবো কিশমিশ, কাজু বাদাম। ভিডিওটি ভালো লাগলে আপনারা এটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটাকে। আর কমেন্ট সেকশনে জানাবেন এটি কীরকম হয়েছে খেতে। আপনারা বানিয়ে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।